অনুভূতি জন্ম নিল হঠাৎ করেই, শব্দ সাথে মিশে গেল, কবিতার জন্ম হলো। অনুভূতি দূরে যাচ্ছে ক্রমশ, বিবর্ণতা এসে মনের দখল নিচ্ছে, হতাশায় আক্রান্ত মন। বাঁচার জন্য কবিতার কাছে আত্মসমর্পণ। কবিতা দূরে থাকেনি, কবিতা দূরে থাকে না। আত্মার আত্মীয়, একমাত্র আপনজন। কবিতার কাছে মননের আত্মসমর্পণ। কবিতা কাছে এলো, কবিতা জন্ম নিল। কবিতা তুমি ভালো থেকো, কবিতা তুমি ভালো রেখো, কবিতা তুমি তাদের পাশে থেকো, কবিতা তোমার জন্য তাদের বাঁচিয়ে রেখো। যারা বারবার হেরে যায়, কঠিন বাস্তব যাদের বারবার হারায়, কবিতা তুমি তাদের পাশে থেকো, কবিতা তোমার জন্য তাদের বাঁচিয়ে রেখো। শুনলেন আমার নিজের লেখা একটা কবিতা, শুধু কবিতার জন্য। কলমীয় কণ্ঠে মৌমিতা পাল। আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা। অতীতের স্মৃতিগুলো কখনো খুব সুখের, আবার কখনো সেই স্মৃতি বড় বেদনার। শরতের সুনীল আকাশে হঠাৎ ভেসে আসা সাদা পেজা মেঘেদের মতো মনের মাঝে হঠাৎ হঠাৎ কত স্মৃতি ভেসে আসে, কত কিছু মনে পড়ে যায়। মনের মাঝে কত কথা, কত হাসি, কত প্রিয় মানুষের মুখ চেতনার আলোকে ঢেউ তোলে। একদিন যা ছিল হৃদয়ের বড় কাছের, আজ তাই দূরে চলে গিয়ে স্মৃতি হয়ে গেছে। তবুও হঠাৎ হঠাৎ মনের মাঝে সেই সব দিন বড় ঝড় তোলে, ক্ষতবিক্ষত করে হৃদয়কে। দিন চলে যায়, সময় চলে যায়, শুধু স্মৃতি রয়ে যায়। পার্থিব চেতনার ঊর্ধ্বে উঠে অপার্থিব অবচেতন মনের আলোকে শুধু গুচ্ছ গুচ্ছ স্মৃতি রয়ে যায়। শুনলেন আরেকটি কবিতা, অতীত স্মৃতি। কলমীয় কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করে শোনাব। কুয়াশা কুয়াশা ঘর আমার, বাড়িতে পান্তর, মেঘলা আকাশ মাঝে রোদের ছায়ায় রূপান্তর। আকাশ ছোঁয়া স্বপ্নগুলোর আজ মাটির ধারে বাস, হৃদয় ছোঁয়া ভাষাগুলোর মন মাতানো সুবাস। উদাস হাওয়া মাঝে ফাগুন ছোঁয়া বাউল মন, শীত শেষে ফাগুনের মনোহর রূপ চিরন্তন। শুনলেন আমার একটি ছোট্ট অনুকবিতা, নিজের লেখা, নিজের কণ্ঠে পাঠ করলাম। কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।